হাই গাইস, আমরা এখন আহ, ঘুরতে যাচ্ছি সামসি। তো দেখতে থাকেন। এটা হচ্ছে লাটাগুড়ি ফরেস্ট। আজকে আমরা চারজন ঘুরতে যাচ্ছি, চারজন। অ্যাকচুয়ালি আমরা ভিডিও করতে যাচ্ছি, ঠিক আছে? দেখবেন স্পটটা। হ্যাঁ, স্পটটা তো আমার সেই লাগে, আপনাদের যে কীরকম লাগে জানি না। তো দেখতে থাকেন, আমি দেখাবো আপনাদের। এই যে আমাদের ড্রাইভিং করছে পাপন। ব্যাপক লাগে, ব্যাপক এই জায়গাটা আমার। ওয়াও, কি সুন্দর, তাই না? ভিডিওটা কিরকম লাগলো লাইক আর শেয়ার করবেন, হ্যাঁ? আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে একটু আমি এগিয়ে যেতে পারি। হাই, আমরা বোলেরো গাড়ি নিয়ে যাচ্ছি, বোলেরো। দেখতে থাকবেন, মিস করবেন না। আমরা কে কে যাচ্ছি একটু দেখাই, হ্যাঁ? এই যে আমাদের ড্রাইভার, এই যে আমি, এই যে আমার একটা পাশে আমার একটা ভাই আছে, আর এদিকে ডান সাইডে আর একটা ভাই আছে। এই যে একটা দাদা। এই যে সামনে দুজন, 3 2 5 জন যাচ্ছি, 5 জন।